হ্যালো এভরিওয়ান, লিভিং উইথ প্রিয়া ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন তন্দুরি বানাবো ঘরোয়া পদ্ধতিতে। সবার প্রথমে আমি যেটা করেছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আর একটু লেবুর রস দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। তারপর আমি একটা থালের মধ্যে সমস্ত মশলাগুলো সাজিয়ে নিয়েছি যাতে আমার পরিমাণটা বুঝতে সুবিধা হয়। তো কি কি আছে, কসুরি মেথি আছে, ভাজা জিরে মশলা আছে, গরম মশলা আছে, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, ড্রাই পুদিনা পাতা, এলাচ আর একটুখানি টেস্ট অনুযায়ী লঙ্কার গুঁড়ো আছে, আর বাটিতে সর্ষের তেল আছে। তো আধ ঘন্টা আগে চিকেনটা আগের মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে নেওয়ার পরে এই মশলাগুলো দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করব। তো চলো চিকেনটা ম্যারিনেট করে নিই। আর আরেক দিকে আমি কি করেছি, দইটাকে ভালো করে, একটু বেশি পরিমাণ দই, এই রকম সাইজের 12 পিস চিকেনে মোটামুটি 500 গ্রাম মতো দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর তারপরে দইটা, এই মশলাগুলো মেশানোর পরে দইটা মিশিয়ে আমি আরও 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে হবে, কিন্তু কেউ চাইলে এর থেকে বেশিও ম্যারিনেট করে রাখতে পারে, কেননা মাংসের মধ্যে মানে মশলাগুলো যত বেশি ঢুকবে তত জিনিসটা খেতে আরও টেস্টি হবে। মশলাটা ভালো করে মাখিয়ে নেব। আর এই চিকেনটা আজকে আমি তাওয়ার মধ্যে করব। মাঝে মাঝে ভাবলেও কীরকম অদ্ভুত লাগে, আদিম যুগের মানুষরা চিকেন কিংবা যে কোনো পশু তারা পুড়িয়ে খেত, আর এখন আমরা সেই জিনিসটাই পুড়িয়ে খাচ্ছি, কিন্তু একটু মশলা টশলা দিয়ে আরও টেস্টি করে। তো মানুষ যতই উন্নতি করুক আর যাই করুক না কেন, যত রকমেরই পদ রান্না হোক না কেন, চিকেন তন্দুরির টেস্টটা একদম আলাদা। আদিম যুগে সেই ব্যাপারটা এখনও আমাদের মধ্যে রয়ে গেছে। যাই হোক, এটা আমার চিন্তাধারা, সবারটা আমি বলতে পারবো না। যাই হোক, আমরা দইটা ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে দইটা আমরা মিশিয়ে নেব। তারপরে যতটা সময় পারবো আমরা চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আমি অনেক রকমভাবে চিকেন করেছি, ওভেনে করেছি, গ্রিল করেছি, আবার তোমার ওটিজিতে করেছি, কিন্তু আমার তাওয়াতেই বেশি ভালো লাগে, তাওয়াতে বেশি সুবিধা হয় মনে হয়। কেন, তাওয়াতে চিকেনটা একটু, চিকেনের ভেতরটা একটু জুসি থাকে, খুব একটা বেশি ড্রাই হয়ে যায় না। তো আমি সবসময় প্রেফার করি যে যখনই চিকেন তন্দুরি করব তাওয়ার মধ্যে করার চেষ্টা করি। তো সেইটাই তোমাদেরকে বলছি। প্রচণ্ড ভালো লাগে যে মশলাগুলো একসাথে বেশ লেগে থাকে, ভালো লাগে। ভাবি অনেক দিন ধরেই বলছিল যে মা চিকেন তন্দুরি করো, চিকেন তন্দুরি করো। তো খুব ইজি, কিন্তু তাও কেন জানি না করে ওটা হচ্ছিল না। তো ফাইনালি ও স্কুল থেকে এসে আজকে দেখে বড্ড খুশি হবে যে আমি ওর জন্য চিকেন তন্দুরি বানিয়েছি। যাই হোক, আমারও সুবিধা হবে, কেননা খুব ইজি করেই আমার রাতের ডিনারটা সুন্দর করে হয়ে যাবে, এক্সট্রা করে আমাকে আর কিছু করতে হচ্ছে না। তো এখানে ম্যারিনেশন কমপ্লিট। এখন আমি একটু ঢাকা দিয়ে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজের মধ্যে রাখলে মশলাটা খুব ভালো সেট করে, আর বাইরে রাখলে একটা গন্ধ হয়ে যায়, কিন্তু ফ্রিজে রাখলে সেটা হয় না। তো কিছুক্ষণ রাখলাম ফ্রিজে, ঘন্টা দেড়েক মতো, তারপর ফ্রিজ থেকে বার করে নিলাম। এদিকে তাওয়াটা অলমোস্ট গরম হয়ে গেছে। অল্প একটু অয়েল কিংবা অল্প একটু বাটার দিয়েও এই চিকেনগুলোকে তন্দুরি করা যায়, যার যেটা পছন্দ হয়। তো এইবার আমি স্টার্ট করব চিকেনগুলো তন্দুরি করার জন্য। এই সেম চিকেনটা দিয়েই আবার যদি গ্যাসের মধ্যে যদি ওই একটা ছাঁকনি রেখে যে চিকেন পুড়িয়ে যেটা করা হয়, সেটা আমি করতে পারি না, কেননা আমার গ্যাস ওভেন নেই। আর আরেকটা জিনিসও আমি করতে পারি না, সেটা হলো এই যে ম্যারিনেশনের পরে একটা চারকোল রেখে, গরম কাঠকয়লা রেখে সেটার মধ্যে ঘি দিয়ে যে স্মোকি ফ্লেভারটা আসে, ওটা আমি করতে পারি না। তো যাই হোক, এটা একেবারেই সিম্পল পদ্ধতিতে আমার মনে হয় তোমরা করে খেলে তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আমি অল্প একটু বাটার দিয়ে দিলাম প্যানের মধ্যে। তারপরে আমি আস্তে আস্তে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আমি আঁচটা একটু কমিয়ে দেব। তারপরে যখন ওর মধ্যে থেকে জল বেরোবে তখন আঁচটা আমি আরেকটু বাড়িয়ে দেব। তারপরে আঁচটা আবার কমিয়ে দেব। আস্তে আস্তে এটা হতে থাকবে, আর এটা একদম সেম ওই চিকেন তন্দুরির মতোই হবে। তো এটা আমার প্রচণ্ড ভালো লাগে, আর আমার শরীরের পক্ষেও খুব ভালো, যেহেতু আমার হাজার একটা প্রবলেম আছে। যাই হোক, আমি একটা ডিসকাস করেছি যে আমার সোরায়াসিস আছে, সেই জন্য আমাকে অনেক বেছে বুঝে খেতে হয়।
আর তারপরেও আমার আরও অনেক প্রবলেম আছে, সেই সম্বন্ধ নিয়ে এরপরে অন্য একটা ব্লগে আসবো। তো সেই জন্য আমাকে অনেক বেছে বুঝে খাবার খেতে হয়। হ্যাঁ, কিন্তু আমি খাবার খাই। অনেকে ভাবে যে আমি কিছুই খাই না, কিন্তু না, সত্যি আমি অনেক কিছু খাই, কেননা অনেক কিছু না খেলে আমি চলতে পারবো না। কিন্তু আবার বেছে বুঝেও খেতে হবে, সেজন্য সব জিনিস খেতে পারি না, কিন্তু প্রোটিনটা আমি অনেকটা খেতে পারি। যাই হোক, সেই সব কথা নিয়ে পরে অন্য আরেকদিন আরেকটা ব্লগে আসবো। তোমরা এইভাবেই আমার সাথে থেকো আর দেখো শেষ পর্যন্ত এই চিকেনটা কেমন হয়। আর অবশ্যই বাড়িতে তোমরা করে খাও, তোমাদের অবশ্য ভালো লাগবে। খুব তাড়াতাড়ি করে এটা সুবিধা হয়, কেননা গ্যাসটা কমিয়ে রাখলাম, আস্তে আস্তে হয়ে গেল, বেশি নজর দিতে হয় না। তো এটা আমার জন্য খুব সুবিধা হয়, হয়তো তোমাদের জন্য খুব সুবিধা হবে। দেখো কেমন লাগে, আর অবশ্য করেই আমাকে জানিও কেমন লাগে। আমার পেজটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ সো মাচ। আমি তো খুব এনজয় করেছি, বাবিও খুব এনজয় করেছে, ইভেন আমরা সবাই খুব এনজয় করেছি ডিনারটা। তোমরাও বানাও, কেমন লাগে অবশ্যই জানিও। থ্যাংক ইউ সো মাচ।